গুড ইভিনিং বন্ধুরা, সিম্পল লাইফস্টাইল মানুষদের সবাইকে স্বাগত জানাই। আমি মানে সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কক চ্যানেল নিয়ে চলে এলাম। তো কক চ্যানেল তো চলো শুরু করে দিই, বেশি বক বক না করে তো চ্যানেল ভিডিওটা শুরু করে দিই, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।